Audio Jungle. Audio Jungle. হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের নতুন পিসি বিল্ড গাইডে। সো আজকে আমরা বিল্ড করব ৬০,০০০ টাকার গেমিং পিসি। এই গেমিং পিসিতে আপনারা যে কোনো গেম, এই পর্যন্ত যে কোনো গেম বেরোইছে সেগুলো আপনারা স্মুথলি 60 FPS-এ খেলতে পারবেন ইনশাল্লাহ। এবং এই বিল্ডটি 60K এর ভিতরে একটি অসাম বিল্ড এবং ওর্থ দ্য মানি বিল্ড হবে। সো আমরা কথা না বাড়িয়ে আমাদের বিল্ডের দিকে এগিয়ে যাই। আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করব গিগাবাইটের GA250M D3H মাদারবোর্ডটি। মাদারবোর্ডটির মূল্য ৭,৩০০ টাকা। আপনারা অবশ্যই দামাদামি করে মাদারবোর্ডটি কিনবেন, কারণ অনলাইনে সবসময় জিনিসপত্রের দাম একটু বেশি দেওয়া থাকে। এই মাদারবোর্ডটিতে আমরা 8 চ্যানেলের অডিও পাবো এবং গিগাবিট ল্যান পোর্ট এবং 4টা USB 3.0 পোর্ট এবং একটি HDMI, একটি ডিসপ্লে পোর্ট এবং একটি DVI-D পোর্ট এবং একটি VGA পোর্ট। এর পাশাপাশি আমরা USB 2.0 এবং PS2 পোর্টও পাচ্ছি। এবং এই মাদারবোর্ডটিতে আমরা 4টি র্যামের স্লট এবং 6টা SATA স্লট পাচ্ছি। এবং এর পাশাপাশি আমরা এই মাদারবোর্ডটিতে 2টি গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবো। এর মধ্যে AMD ক্রসফায়ার টেকনোলজি আমরা ইউজ করতে পারবো। আমরা SLI ইউজ করতে পারবো না, বাট AMD ক্রসফায়ার টেকনোলজি ইউজ করতে পারবো। এবং এই মাদারবোর্ডটিতে সর্বোচ্চ 64 GB র্যাম পর্যন্ত এক্সপ্যান্ড করতে পারবেন আপনারা। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা অপটেন মেমোরি সাপোর্ট পাবেন এবং এর পাশাপাশি M2 আলট্রা ফাস্ট SSD ইউজ করতে পারবেন আপনারা এই মাদারবোর্ডটিতে। আমাদের বিল্ডের জন্য এবং কম মূল্যের ভিতরে এটি একটি অত্যন্ত ভালো মাদারবোর্ড। সো আমরা এই মাদারবোর্ডটি ব্যবহার করব। আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করব Core i5-এর 7500 মডেলটি। এই প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি 3.40 GHz এবং ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি 3.80 GHz এবং এতে 4টি কোর এবং 4টি থ্রেড আছে এবং এর প্রসেসর কেস 6 MB এর এবং এই প্রসেসরটির মূল্য 16,000 টাকার মতো। সো আমাদের গেমিংয়ের ক্ষেত্রে এই প্রসেসরটি অত্যন্ত ভালো হবে, কারণ এখনকার সব গেমিংয়ের জন্য Core i5 ইজ মোর দ্যান এনাফ। সো আমরা এই প্রসেসরটির দ্বারা খুব ভালোভাবেই গেমিং করতে পারবো। এই প্রসেসরটিতে সর্বোচ্চ 64 GB পর্যন্ত মেমোরি সাপোর্ট পাই এবং এতে DDR4 2133 MZ এবং 2400 MZ এর মেমোরি সাপোর্ট পাই। সো আমাদের বিল্ডের জন্য এটা পারফেক্ট। আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করব ওয়েস্টার্ন ডিজিটালের ব্লু ডেস্কটপ হার্ড ডিস্কটি। হার্ড ডিস্কটি 7200 RPM এর হার্ড ডিস্ক এবং এর বাফার সাইজ 64 MB এবং এই হার্ড ডিস্কটির মূল্য 3,900 টাকা মতো পড়বে। সো আমরা এটাই ব্যবহার করব। আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করব Asus Expedition Radeon RX 570 OC এডিশন 4GB DDR5 গ্রাফিক্স কার্ডটি। গ্রাফিক্স কার্ডটির মূল্য 23,000 টাকা মতো এবং এই গ্রাফিক্স কার্ডটি আমাদের এই বাজেটের জন্য এবং আমাদের গেমিংয়ের জন্য অত্যন্ত ভালো। এর সাথে আমরা Core i5 যেহেতু ইউজ করতেছি, সো আমাদের মডার্ন আপাতত সব গেমের জন্য আমরা মিনিমাম 60 FPS এবং ভালোভাবেই স্মুথলি খেলতে পারবো আমাদের সব গেম। এবং এর মেমোরি ইন্টারফেস হলো 256 বিটের এবং এর ইঞ্জিন ক্লক 1266 MZ OC মোডে এবং 1256 MZ গেমিং মোডে। সো 23,000 টাকার ভিতরে এটা একটি অত্যন্ত সুন্দর একটি গ্রাফিক্স কার্ড। রিসেন্টলি র্যামের দাম বাড়া দেখে হয়তোবা অনেকেই র্যাম কিনা বা পিসি বিল্ড করা বন্ধ করে দিয়েছেন। ভাবছেন যে এত দাম দিয়ে র্যাম কিনতে হবে। কিছু মাস আগেই যার দাম ছিল 4,500, 5,500, 6,500 থেকে এখন 6,500 টাকা দিয়ে র্যাম কিনতে হবে। জি অবশ্যই র্যামের দাম ইদানিং খুব বেড়ে গিয়েছে এবং পিসি বিল্ড করতে অনেক কষ্ট হয়। কিন্তু আমি অনেক সার্চ করার পরে দেখেছি যে একটি র্যাম পাওয়া যায় 5,000 টাকার ভিতরে, প্যাট্রিয়টের 8GB DDR4 র্যামটি রায়ান্স কম্পিউটারে পাওয়া যায় এবং র্যামটি 2400 MZ এর র্যাম এবং হয়তোবা কোর্সিয়ারের মতো অত ডিউরেবল নাও এবং বাট আমাদের বাজেট গেমিং বিল্ডের জন্য এটি অত্যন্ত পারফেক্ট। সো আমরা আমাদের বিল্ডের জন্য এই প্যাট্রিয়টের 2400 MZ এর 8GB র্যামটি ব্যবহার করব, কারণ আমরা প্রধানত আমাদের বিল্ডের জন্য কোর্সিয়ার র্যাম ব্যবহার করে থাকি এবং আমিও নিজে কোর্সিয়ার র্যাম ব্যবহার করি। কিন্তু আমি কোর্সিয়ার র্যামটি কিনেছিলাম 4,500 টাকা দিয়ে এবং এখন আমি মার্কেট প্রাইস দেখি 7,500 টাকা, যা অনেক ডিফারেন্স। সো এত টাকা বাড়তি হলে অনেক সময় পিসি বিল্ড করতে অনেক
সমস্যা হয়ে যায়। আমরা যদি কোর্সিয়ার র্যাম ইউজ করি অবশ্যই আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে আমাদের গ্রাফিক্স কার্ডে। আমরা গ্রাফিক্স কার্ডটি ভালো নিতে পারবো না, কারণ আমাদের গ্রাফিক্স কার্ডটি গেমিংয়ের জন্যও মেন, এবং র্যামটাও আমাদের সাহায্য করবে, বাট এই র্যামটা মোর দ্যান ইনাফ থাকবে আমাদের গেমিংয়ের জন্য আমরা আশা করতেছি। সো আমরা এই র্যামটা ইউজ করব। আমাদের পুরো বিলটিকে পাওয়ার দিবে এনটেক জিপি ইসি 500 ওয়াট পাওয়ার সাপ্লাইটি। পাওয়ার সাপ্লাইটি 500 ওয়াট কন্টিনিউয়াস পাওয়ার সাপ্লাই এবং আপ টু 85% এফিসিয়েন্ট। সো আপনাদের বিদ্যুৎ বিলটি অনেক কম আসবে, এবং এতে 120 মিলিমিটারের একটি ফ্যান আছে যা অত্যন্ত লোটেও সাইলেন্ট থাকে, সো কোনো নয়েজ হয় না। সো এই বিল্ডের জন্য এটি পারফেক্ট। আমরা কেস হিসাবে ব্যবহার করব ম্যাক্স গ্রিনের 1700 টাকার একটি কেস। আমরা যেহেতু মেন ইচ্ছা আমাদের গেমিং, সো আমরা বেশি শোষা বা বেশি ডেকোরেশনের দিকে যাচ্ছি না, সেহেতু আমরা এই কেসটি ব্যবহার করব। এই কেসটির ফ্রন্টে একটি USB 3.0 পোর্ট আছে, সো এই কেসটি মোটামুটি ভালো আপনাদের জন্য। A better way to make a way, start defending them. I meditate and moderate all of my wins again. I'm hanging on the fence again. I'm always on your mind. I put my lyrics